ও অসাধারণ লাগছে, জাস্ট আমি প্রথমবার এরকম একটা জায়গা দিয়ে যাচ্ছি। কি ও ফুলে যাবে এক্ষুনি। কি জোরে এসে কামড়ালো, আমার হেলমেটে ধাক্কাটা খেলো, পড়লো, কামড়ে দিল। দুর্গা ফলসে নামছি অ্যান্ড জাস্ট সি। চলো, আসা এখানে সবার একবার না একবার আসা দরকার। খুব সুন্দর জায়গা, ভেরি নাইস প্লেস। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগ 11 শুট করছি। আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া। তো আমি আর আমার বোন পূজা মিলে পুরুলিয়া যাচ্ছি। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম এটা যাওয়ার, তো ফাইনালি আমরা করে নিয়েছি। অ্যান্ড আমরা হোটেল বুক করেছি পুরুলিয়াতে, কিন্তু আমরা ওই হোটেলে থাকার ইচ্ছা নেই, কারণ ওটা পুরুলিয়া স্টেশনে, আর আমরা পাহাড়ের কাছে গিয়ে থাকার খুব ইচ্ছা আছে। তো দেখি পুরুলিয়া যাই, গিয়ে দেখি কোথায় থাকবো না থাকবো। পুরুলিয়া এখান থেকে 300 কিলোমিটার মোটামুটি। আমরা আরামবাগের রাস্তাটা ধরবো ডানকুনি থেকে, তো ওটা শর্টকাট বলে, আর ওটা জয়পুর ফরেস্ট হয়ে যায়। তো জয়পুর ফরেস্টের যে ভিউটা, ওটাও আমরা দেখতে চাই। আমি কোনোদিন জয়পুর ফরেস্ট দেখিনি, আর এরকম ফরেস্টের মাঝখান দিয়ে বাইক চালানোর একটা এক্সপিরিয়েন্স আমি কোনোদিন করি। তো প্রচণ্ড এক্সাইটেড আমি এখন। চলো আর বেশি কথা না, এবার বেরিয়ে যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে কথা, চলো দেখতে থাকো গাইস। ফাইনালি পূজা চলে এসছে অ্যান্ড রেডি। কি রেডি না? পুরুলিয়া যাবো না? ক্যান্সেল তাহলে ট্রিপ? চলো আমরা রেডি, এবার বেরোই। আর বেশি না কথা বলে, ওয়েদারের ওপরে আমরা খুব ভরসা করে আছি আজকে। তো যাই হোক, অনেকটা ট্রিপ, 300 কিলোমিটার, পারবি তো বসতে? চলো লেটস গো গাইস, এনজয় দ্য ট্রিপ। তো এবার আমরা ডাইরেক্ট মা ব্রিজ ধরবো, মা ব্রিজ ধরে সেকেন্ড হুগলি ব্রিজ যাবো। দেন ওখান থেকে আমরা ডানকুনি থেকে বাদিক মেরে দেবো, মেরে আরামবাগের রাস্তাটা ধরে নেবো। ভিআইপি লেন দিয়ে ঢুকে গেলাম, VIP 6 দিয়ে ঢুকলাম। এদিকটা আন্দুল আর এদিকটা কোনা, মমতাদির বাড়ি। আমরা সিঙ্গেল হাইওয়েতে চলে এসেছি, আরামবাগের রাস্তাটা ধরবো এবার। এটাই আরামবাগ, এখান থেকে 60 কিলোমিটার আরামবাগ। তো সোজা বেরিয়ে যাবো আমরা ডানকুনি হয়ে আরামবাগের রাস্তা দিয়ে জয়পুর ফরেস্ট হয়ে আমরা পুরুলিয়ায় যাবো। তো আমরা হোটেল ভিলেজে চলে এসেছি, তো অর্ডারও দিয়ে দিয়েছি। খাবার আসছে আমাদের, একটা চিকেন থালি, একটা ফিশ থালি অর্ডার দিয়েছি। এখানে 160 করে থালি, মানে চিকেন আর ফিশ। তো আসলে খুব খিদে পেয়ে গেছে, ওর খুব পিঠ ব্যথা করছিল। ও পিঠ ব্যথা এত করছে যা বলছে ভাই একটু দাঁড়া দাঁড়া, পারছে না। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে দেন বেরিয়ে যাই আমরা। চলে এসছে আমাদের চিকেন থালি। ফিশ থালি হচ্ছিল না ওদের, আমাদের চিকেন থালি দিয়ে দিয়েছে। আমরা খেয়ে নিই, যাওয়া যাক। ভূতর অনেক খিদে পেয়েছে, তাই মুখটা ওরকম হয়ে গেছে। ঠিক আছে চলো খাই। তো এই যে শেষকে এখানে পার্কিং করা ছিল, তো তোমরা দেখো নি শেষকিকে অনেকক্ষণ, তো দেখিয়ে দিলাম। শেষকি রেডি পুরো, আজকে সার্ভিসিংও করিয়ে এনেছি কালকে আমি। চল বেরিয়ে যাবে, চলো লেটস গো গাইস। এবার আরামবাগ চলে যাবো। আরামবাগ এখান থেকে 60 কিলোমিটার। টেনশন নেই। তো রাইডার্সদের বলে রাখি, যখন বাইক নিয়ে আসবে চেষ্টা করো এখানে আসতে চালানোর। প্রচুর গাড্ডা আছে, প্রচুর গাড্ডা আছে, তো এখানে আসতে চালাবে সবাই, এটা দেখে চালাবে। আর এলে স্পেশালি এই রাস্তাটা সকালবেলা পার করার চেষ্টা করবে, কারণ গাড্ডাটা ভালো দেখতে পাবে। রাতে হয়তো অতটা ভালো দেখতে পাবে। সত্যি খুব ডেঞ্জারাস গাড্ডা আছে, রাস্তাটা একদমই ভালো না। তো আমরা মোটামুটি 100 কিলোমিটার ড্রাইভ করে নিয়েছি। এখন একটু চায়ের দোকানে দাঁড়িয়েছি, চা ফা খাই, একটু রেস্ট নিই, আবার যাবো। কোনো অসুবিধা নেই, টাইম নিয়ে যাবো, কারণ বেকার এত
একটা না চালালে শরীর খারাপ করবে, কোমর ব্যথা করবে, দরকার নেই, একটু টাইম নিই খাবার জন্য। আমরা বেরিয়ে গেছি, সন্ধে হয়ে এসছে, এখন বাজে অলমোস্ট 6টা। তবে রাতে রাইড করতে হবে, এটাই চ্যালেঞ্জিং আমাদের জন্য যে রাতে রাইডটা করা। আর যেহেতু রাস্তাটা খারাপ, একটু চাপ হয়ে যাবে আমাদের। আর এবার 50 কিলোমিটার পরেই জয়পুর ফরেস্ট ঢুকবে, ওই জায়গাটাও খুব সুন্দর হবে আশা করি। হাতি আছে শুনেছি, একটা হাতি তো আমার পেছনেই বসে আছে, চাপ নেই। কিচ্ছু দেখা যাচ্ছে না। রাতে রাইড করার মজা আছে যেরকম, সেরকম ভয়ও আছে। তো আমি সবাইকে বলবো প্লিজ রাতে রাইড করো না, সকালে রাইড করো, ইট ইজ ভেরি রিস্কি। তো গাইজ আমরা এখন হোটেল নিয়ে নিয়েছি একটা, আর রাতে ট্রাভেল করছি না কারণ অনেকটা রাত হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি না, তো রাতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভালোই হলো, আর রিস্ক থাকবে না। আজকে ঘুম দেবো এবার, আমাদের ডিনার ফিনার সব ডান, পূজাও শুরু করেছে অলমোস্ট। তো এবার ঘুম দেবো, সকালে 5টার সময় উঠে আমরা এখান থেকে পুরুলিয়ার জন্য বেরিয়ে যাবো। আর এখান থেকে মোটামুটি 135 কিলোমিটার বাকি আমাদের, আরামসে সকালে বেরিয়ে যাবো। চলো দেখা হচ্ছে সকালে, চলো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো ফাইনালি উঠে গেছি। তো এখন বাজে 5টা, আমরা রেডি হয়ে গেছি অলমোস্ট, প্যাকিং অলমোস্ট ডান আমাদের। ব্যাগটা আবার কিছু নিলাম আর কি। চলো বেরিয়ে যাওয়া যাক এবার ডাইরেক্ট পুরুলিয়া। কি মর্নিং ফ্রেন্ডস, চলো বেরিয়ে গেছি। শেষকে সারাটা এই ভেতরে ছিল, ভালো হয়েছে। তো ডাইরেক্ট আমরা পুরুলিয়া বেরিয়ে যাবো। মাস্টার দা টাটা। এই দাদাই আর কি গেট ফেট খুলে দিল সকালে, আসলাম। আমাদেরকে ঘুম থেকে তুললো, গেট ফেট খুলে দিল, খুব ভালো, খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার। হোটেলের নামটা বলে দিই, মা গৌরী লজ। তো তোমরা যদি কতুলপুর দিয়ে যাও, যদি মনে হয় থাকবে, থাকতে পারো। এই জন্যই আমি রাতটা থেকে গেছিলাম, কারণ সকালবেলাটা আপনাদেরকে দেখাবো বলে। অ্যান্ড সামনে জঙ্গল আছে, জয়পুর ফরেস্ট। তো ওই ফরেস্টের ভিউটা তো দেখতেই হবে সকালে, রাতের ওইটা দেখে মজা। সো ফরেস্ট স্টার্ট হয়ে গেছে গাইস। আমরা অনেকক্ষণ ধরে ভাবছিলাম, ও ডিয়ারও পাওয়া দেখা যায় এখানে। নাইস নাইস নাইস, ওয়াও হোয়াট আ বিউটিফুল প্লেস। ক্যান ইউ ইমাজিন গাইস, আমরা এরকম একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, আর এখানে অ্যানিমালসও থাকে, যখন তখন অ্যানিমাল আসতেও পারে। ও অসাধারণ লাগছে জাস্ট। আমি প্রথমবার এরকম একটা জায়গা দিয়ে যাচ্ছি, অ্যান্ড ফিলস রিয়েলি গুড, রিয়েলি গুড। সেই ফরেস্ট আমরা দাঁড়িয়েছি, পূজার একটা ছবি তুলে দেবো আমি তাড়াতাড়ি, বেশিক্ষণ দাঁড়াবো না এখানে। এদিকে তাকা। আমি সবাইকে বলবো যে তোমরা যদি পুরুলিয়ায় যাও তাহলে এই রাস্তাটা দিয়ে যেও, এটা কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স, এই ফরেস্টের মাঝখান দিয়ে যাওয়াটা। সিরিয়াসলি খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। আমি এই জন্যেই এই জায়গাটা আমি রাতে কভার করতে চাইনি, যাতে সবাইকে আমি দেখাতে পারি। এখানে হাতিও পাওয়া যায়, হাতি, হরিণ। খুব লাকি হলে দেখতে পাবে ডেফিনেটলি। বাবা রে, ও শিট। ও ফুলে যাবে এক্ষুনি, বলতা কামড়ে দিয়েছে পুরো। ও শিট, কি জোরে এসে কামড়ালো। আমার হেলমেটে ধাক্কাটা খেলো, পড়লো, কামড়ে দিল। ও শিট यार, কোলগেট দে, বাপরে বাপ কি জ্বলছে। এই দেখ ব্লাড এখানটাই কামড়েছে।
ঠিক আছে গাইস, পেন হচ্ছে হাতে খুব, কারণ বোলতাটা খুবই বড় ছিল আর যা জোরে এসে কামড়েছে, মানে আই ক্যানট টেল ইউ, মানে এত ব্যথা লেগেছে আমার। ও যাই না, হঠাৎ করে উড়ে এসে আমার হেলমেটে ধাক্কা খেলো অ্যান্ড দেন আমার এই হাতে পড়লো, এখানটা কামড়ালো অ্যান্ড দেন আমি ওটাকে বের করার চেষ্টা করলাম, কিন্তু বেরাচ্ছিল না, এতটা স্ট্রংলি ও ধরে রেখেছিলো। তারপরে কোনো মতে বের করে আমি এই হাত থেকে ফেললাম। ও ঠিক আছে, কোই বাত নেই, যেতে তো হবেই। তো পূজা আমার জন্য একটু চুন নিয়ে এসছে, যেহেতু আমার হাতটা ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো একটু লাগিয়ে দিচ্ছে চুনটা, যাতে অ্যাটলিস্ট সেফ থাকে। আর আমার খুব ইচিংও হচ্ছে এই জায়গাটা। ঠিক আছে থাক, ওকে এখন মোটামুটি ফাইন থাক এই চুনটা, নাহলে আবার প্রবলেম হতে পারে। এখন একটু পরে আবার ওটা সরিয়ে দেবো। চলো, আমরা এখন বিষ্ণুপুরে আছি। এটাও একটা ফরেস্ট, এটাও ফরেস্ট কিন্তু। হ্যাঁ, ওয়াও নাইস। অসাধারণ লাগছে, দুপাশে জঙ্গল আর তার মাঝখান দিয়ে যাচ্ছ তুমি। ও এত সুন্দর একটা ডেস্টিনেশন আমাদের বাড়ির কাছে, অ্যান্ড ইউ গাইজ মাস্ট কাম হিয়ার, প্লিজ গো অ্যান্ড এক্সপ্লোর গাইজ। এরকম জায়গা তুমি পাবে না সত্যি। আমরা একটু হল্ট নিলাম এখানে, তো একটু ছবি টবি তুলবো গোপ্রোতে। তোমরা এই ছবিগুলো দেখতে গেলে আমাদের ইনস্টা পেজে চলে যাবে, ঠিক আছে? ইনস্টা পেজ আমি এখানে দিয়ে দেবো লিঙ্ক, ওখানে চলে যাবে, গিয়ে এই ছবিগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। খুব ফান হইতাছে বন্ধুরা, খুব ফান হইতাছে। টাকায় ছিনিমিনি করছে, টাকায় ছিনিমিনি করছে। চলো, লেটস ক্লিক দ্য পিকচার্স গাইস। চলো, হয়ে গেছে গাইস, একটু সিনেমেটিক তুলে নিলাম, ছবি তুলে নিলাম। তোমরা ইনস্টাতে পেয়ে যাবে ফিক্স করো, তো ওখানে দেখে নিও। চলো, বেরিয়ে গেছে। আমরা হাতিরামপুর থেকে ডান দিক নিয়ে নিয়েছি, আর এখান থেকে 100 কিলোমিটার দেখাচ্ছে, তো অনেকটাই পৌঁছে গেছি। অলমোস্ট আমরা 200 কিলোমিটার ড্রাইভ করে নিয়েছি কালকে থেকে। চলো, আর 100 বাকি। তো ফাইনালি পুরুলিয়া ঢুকে গেছি। অযোধ্যা হিল 93 কিলোমিটার, পুরুলিয়া 62 কিলোমিটার। সো ইয়েস, we did it guys. চলো, we can see the mountain. নাইস নাইস নাইস, মনে শান্তি পেয়ে গেছি পাহাড় দেখে। চলো এবার জলদি জলদি ঢোকা যাক। পাহাড়ে আমরা এখন উঠছি। এটা আমরা রিসর্ট দেখেছি, মাথা রিসর্ট বলে। তো এই পাহাড়েই আমরা ট্রেক করব, পাখি পাহাড়ে ট্রেক করবো না, কারণ পাখি পাহাড়ের ট্রেক এখন ভালো না বলছিল বৃষ্টির সময়। এই পাহাড়েই করব, দেখি গাইস। ইটস রিয়েলি টাফ। ও মাই গড, শিট, কত
কতটা নিচে আমি দেখে বলে বোঝাতে পারবো না গাইজ, অনেক ডাউন, অনেক ডাউন। তো গাইজ এখন আমরা অফরোডিং করছি, কারণ নির্জনে বলে একটা হোটেল আছে এখানে, রিসোর্ট। তো ওখানে আমরা দেখছি রুমস পাই কিনা, কারণ আমরা যে হোটেলটা বুক করেছি সেটা একদম স্টেশনের কাছে। তো এখান থেকে স্টেশন মোটামুটি 40 কিলোমিটার। তো আমরা আবার ওই 40 কিলোমিটার যেতে একদম ইচ্ছা করছে না। তো এখানে একটা হোটেল নিয়ে বাস থাকার প্ল্যান করছি। চলে এসেছি, খুব সুন্দর এই জায়গাটা, লন আছে, রুমসগুলো বেশ দেখতে সুন্দর লাগছে। ঢুকবো? অনেকটাই কাদা গো। আচ্ছা ঠিক আছে, বুঝেছি। ওকে, অ্যাটাচ টয়লেট। আমরা ঘুমিয়ে পড়েছিলাম এই রিসর্টে এসে, এর জন্য হয়েছে সব। চলো এনিওয়েজ, বাইক এখানে পার্ক করা ছিল, বেরোই একটু ঘুরি ছুটি। এলাম এত দূর, ঘুরবো না হতে পারে। তো আমাদের রিসর্টটা একদম পাহাড়ের কাছেই, পাহাড়টা দেখাও যায়, এই যে সামনে দেখতেই পাচ্ছ তোমরা। এখান থেকে ফার্স্ট যাব বামনি ফলস। জানি না কত দূর কী করতে পারবো, কারণ সন্ধে হয়ে আসছে, আলো থাকতে থাকতে আমাদেরকে যেতে হবে, তার মধ্যে এই অফরোডিং। বামনি ফলস এখান থেকে 14 কিলোমিটার, 27 মিনিট দেখাচ্ছে, আমাদের একটু কমই রাস্তা। তো রাস্তাটা খাড়া হচ্ছে, এন্ড সি গাইজ আমরা কতটা উঁচুতে এসে গেছি এখনই, দেখতে পাচ্ছ। তবে নিচে আরও উঁচু যাব, এখনও বাকি আছে 3 কিলোমিটার। তো ফাইনালি আমরা বামনি ফলসে চলে এসেছি, আর এই ফলসটার নিচে নামতে হয়। তো এই ফলসটার নিচে নামার মতো টাইম আমাদের কাছে নেই, এখন নামলে নামা যাবে না, না টাইম হয়ে গেছে না? হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো এখন আর নামা যাবে না। তো গাইস এখন আমরা এটা টুরগা ফলসে নামছি, অ্যান্ড জাস্ট সি। চলো সাবধানে, হাত ধরবি। খুব স্টিফ এই জায়গাটা, প্রচণ্ড স্টিফ। তো সবাইকে বলবো যে সাবধানে সাবধানে নামতে। ও মাই গড, জাস্ট লুক অ্যাট দ্য ফলস গাইস। চলো তোমাদের জন্য তাড়াতাড়ি যাচ্ছি। আসা, এখানে সবার একবার না একবার আসা দরকার। খুব সুন্দর জায়গা, ভেরি নাইস প্লেস। খালি সেজে গুজে আসবে না, এসে লাভ নেই সেজে গুজে, ঘেমে ঘাওয়া হয়ে যাবে না। হ্যাঁ অ্যাকচুয়ালি সেজে গুজে এলে প্রচণ্ড সোয়েট হবে না, কারণ এতটা নিচে যাবে, উপরে উঠবে, সব মেকআপ বয়ে যাবে। তো আমরা এখন টুরগা ফলস থেকে উপরে এসে একটু ম্যাগি খাবো। একটু ম্যাগি বানাচ্ছে এখানে, ম্যাগি 35 টাকা, ডিম দিয়ে 50 টাকা। ঠিকই আছে, পাহাড়ের ওপরে। চলো আজকের ট্যুর শেষ সবাই, এবার যাই বাড়ি। কালকে দেখি কালকে কি করা যায়, কোথায় করা যায়, প্ল্যান করছি আমরা এখনও। তো দেখছি, চলো মাউন্টেন্স, টাটা, আবার দেখা হবে কালকে। সো অলমোস্ট রিসর্টের কাছে পৌঁছে গেছি। আমাদের রিসর্টের রাস্তাটা একটু অফ রোড, তো ওটা একটু সাবধানে চালাতে হবে। এবার রিসর্টে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে ডিনার ফিনার করি, আরামসে রেস্ট ফেস্ট নিই। কালকে সকালে দেখা হচ্ছে গাইস, চলো। তো এখান থেকে জয়পুর ফরেস্ট আর 42 কিলোমিটার। তো লোকাল লোককে আমি জিজ্ঞেস করছিলাম যে কত কিলোমিটার, তো উনি 42 বলেছে। তো আমার বোনের বাংলা আমার থেকেও খারাপ, বলছে 42 মানে কি 52? দেখে দেখে দেখে
অসাধারণ একটা ফলস, অসাধারণ চুরকা ফলস। গাইস সবাই আসবে প্লিজ এই জায়গাটায়, অ্যান্ড রিয়েলি আমি বলছি এক্সপিরিয়েন্সটা অসাধারণ। এরকম নিচে নামতে হবে, নেমে ফলসটা দেখতে হবে, অ্যান্ড একটু রিস্কে বাট কোনো চাপ নেই। ঘুমাতে যে করিস না, সকাল সকাল উঠতে হবে বা ওঠ পাক, সকাল হয়ে গেছে, ওঠ, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ওঠ। কিরে করিস না, সকাল হয়ে গেছে, উঠবি তো? ঠুকে দেবো।